नमस्कार बंधुरा, वीडियोते श्रीमद भगवत गीता थेके किछु गुरुत्वपूर्ण श्लोकेर व्याख्या करते चलेछि। वीडियोटी मनोयोग दिए शेष पर्यन्त देखते थाकुन। भगवान श्रीकृष्ण अर्जुन के क्षत्रियेर धर्म एवं युद्धक्षेत्रे एकजन योद्धार कर्तव्य स्मरण करालेन। तिनि अर्जुन के समस्त दुर्बलता एवं द्विधाद्वंद्व त्याग करे युद्धेर जन्नो प्रस्तुत होते बोललेन। प्रथमे युद्धेर जन्नो मनस्थिर करे एवं परे कातर होये पड़ार एई अंशटिर संगे मानव मनेर तुलना करा जेते पारे, कारण आमराओ एकी भावे जीवन युद्धे संग्राम करते चाइलेओ समस्यार सम्मुखीन हवा मात्र आमादेर सकल साहस एवं आग्रह हारिए फेली। श्रीकृष्ण मृदु तिरस्कार एवं उपदेशेर माध्यमे अर्जुनेर समस्त जिज्ञासा और सन्देह दूर करलेन। तारपर श्रीकृष्ण अर्जुन के बोललेन, कोनो अस्त्रई आत्माके छेदन करते पारे ना, कोनो आगुन ताके दग्ध करते पारे ना, कोनो जलीय पदार्थई ताके सिक्त करते पारे ना, कोनो वायुई ताके शुष्क करते पारे ना। हे अमृतेर पुत्र की मधुर ओ आशार नाम, हे भ्रातृगण एई मधुर नामे आमी तोमादेर सम्बोधन करते चाई। तोमरा अमृतेर अधिकारी, तोमरा ईश्वरेर सन्तान, अमृतेर अधिकारी, पवित्र ओ पूर्ण। एई आत्माके छेदन करा जाए ना, दग्ध करा जाए ना, सिक्त करा जाए ना, शुष्क करा जाए ना। परिवर्तनहीन, सर्वव्याप्त, स्थितिशील, गतिहीन एई आत्ता चिरंतन। जेहेतु आत्ता जड़ नय, अतएव आत्ता जौगिक वस्तु होते पारे ना एवं जौगिक पदार्थ नय बोले आत्ता प्राकृतिक कार्यकारण नियमेर अधीन नय। सेजन्य आत्ता अमर। जा अमर ताई अनादि, केनना जार आदि आछे तारी अंत आछे। मानुष जेमन जीर्ण वस्त्र परित्याग करे नतून वस्त्र परिधान करे, तेमनि जीवात्माओ जीर्ण शरीर त्याग करे नतून शरीर धारण करे। अर्थात एई विश्वे एमन किछु नेई जा अपरिवर्तनीय आत्माके परिवर्तित करते पारे। एई देहेर आदि ओ अंत आछे, किन्तु जिनि देहेर मध्ये बास करेन तिनि अनादि अविनश्वर। एटि जेने मोह त्याग करो एवं युद्धे प्रवृत्त हो, पश्चात्पद होयो ना, एटि आदर्श। फल जा होक कर्म करे जाओ। नक्षत्र राजि कक्षच्युत होते पारे, समग्र जगत आमादेर बिरुद्धे दाड़ाते पारे, ताते किछु एसे जाए ना। मृत्यु तो शुधु देहांतर प्राप्ति मात्र। हे भारत, प्राणीगणेर देहे अवस्थित आत्मा चिरकाली अबद्ध, ताई कोनो प्राणीर जन्य तोमार शोक करा उचित नय। अर्थात उच्च पदस्थ व्यक्तिगण केवी सत्य प्रेम ओ अकपटतार शक्तिके बाधा दीते पारबे ना। तोमादेर की मन मुख एक होयेछे, तोमरा की मृत्यु भय पर्यन्त तुच्छ करे निस्वार्थभावे थाकते पारो? तोमादेर हृदये कि प्रेम आछे? जदि एगुली तोमादेर थाके, तबे तोमादेर कोनो किछुके एमन कि मृत्युके पर्यन्त भय पावार दरकार नेई। एगिये जाओ, निजेर चेष्टाय उठे दाड़ाओ, निजेके अधोगामी करो ना, कारण केवल तुमिई तोमार बंधु एवं तुमिई तोमार शत्रु। अर्थात निजेदेर विपद थेके टेने तोलो, तोमार उद्धार साधन तोमाकेई करते होबे। भीत होयो ना, बार बार विफल होयेछो बोले निराश होयो ना। काल सीमाहीन अग्रसर होते थाको, बार बार तोमार शक्ति प्रकाश करते थाको, आलोक आसबेई। जखन मानुष निजेके बशे आनते पारे तखन से निजेर बंधु होये ओठे, किन्तु जे निजेके जय करते पारेनी से निजेर अनिष्टकारी एवं शत्रुर मतो होये ओठे। अर्थात
অসংযত এবং উচ্ছৃঙ্খল মন আমাদের নিয়ত নিম্ন থেকে নিম্নতর স্তরে নিয়ে যাবে এবং চরমে আমাদের বিধ্বস্ত করবে, ধ্বংস করবে। আর সংযত ও সুনিয়ন্ত্রিত মন আমাদের রক্ষা করবে, মুক্তি দান করবে। হে অর্জুন, এই হীনবন্যতার ভীরুতার শিকার হয়ো না, এমন কাপুরুষতা তোমাতে শোভা পায় না। হে শত্রুতাপন, এরূপ তুচ্ছ হৃদয়ের দুর্বলতা ত্যাগ করে যুদ্ধে প্রবৃত্ত হও। এই একটি শ্লোক পড়লেই সমগ্র গীতা পাঠের ফল পাওয়া যায়, কারণ এই শ্লোকের মধ্যেই গীতার সমগ্র ভাব নিহিত। মোহ ত্যাগ করো এবং যুদ্ধে প্রবৃত্ত হও, পশ্চাৎপদ হয়ো না, এটি আদর্শ। ফল যা হোক কর্ম করে যাও। নক্ষত্ররাজি কক্ষচ্যুত হতে পারে, যুদ্ধ করতে হবে। ভীরুতা ও কাপুরুষতার দ্বারা কিছুই লাভ করা যায় না, পশ্চাৎপসরণের মাধ্যমে কোনো বিপদ দূর করা যায় না। অতএব সর্বদা আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। মন ও বুদ্ধি একান্তভাবে আমাতে মগ্ন থাকলে তুমি আমাকেই লাভ করবে, এতে সন্দেহ নেই। যে ব্যক্তিতে সত্য, পবিত্রতা ও নিঃস্বার্থপরতা বর্তমান, স্বর্গে, মর্তে বা পাতালে এমন কোনো শক্তি নেই যে তাকে মারতে পারে। এগুলি সম্বল থাকলে সমগ্র ব্রহ্মাণ্ড বিপক্ষে দাঁড়ালেও একলা সেই ব্যক্তি প্রতিপক্ষের সম্মুখীন হতে পারেন। কর্মের অর্থাৎ শাস্ত্রবিহিত কর্মের তত্ত্ব, বিকর্মের অর্থাৎ নিষিদ্ধ কর্মের তত্ত্ব এবং অকর্মের অর্থাৎ কর্মত্যাগের তত্ত্ব জানা প্রয়োজন। যেহেতু সব কর্মের তত্ত্ব খুবই সুগভীর এবং দুষ্প্রবেশ্য, অর্থাৎ মনের সমুদয় বহির্মুখ শক্তি স্বার্থের উদ্দেশ্যে ধাবিত হয়ে বিক্ষিপ্ত হয়, ওইগুলি আর তোমার কাছে ফিরে এসে তোমার শক্তি বিকাশে সাহায্য করে না, কিন্তু ওইগুলিকে সংযত করলে তোমার শক্তি বর্ধিত হবে। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাত সনিষ্ঠাত স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, অর্থাৎ দোষযুক্ত হলেও নিজের ধর্ম উত্তম রূপে অনুষ্ঠিত পরের ধর্ম অপেক্ষা উৎকৃষ্ট। স্বধর্ম অনুষ্ঠানে মৃত্যুবরণ করতে হলেও তা কল্যাণ করো, অন্যের ধর্ম অনুষ্ঠান করা বিপদ সংকুল। যদি তুমি কোনো ব্যক্তির চরিত্র যথার্থ বিচার করতে চাও, তবে তার বড় বড় কাজের দিকে দৃষ্টি দিও না, কারণ অবস্থা বিশেষে নিতান্ত নির্বোধ বীরের মতো কাজ করতে পারে। যখন কেউ অতি ছোট ছোট সাধারণ কাজ করছে, তখন দেখো সে কিভাবে করছে। এভাবেই মহৎ লোকের প্রকৃত চরিত্র জানতে পারবে। কর্মেণ্য বোধিকারান্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনো তোমার অধিকার নেই। কর্মফল যেন তোমার কর্ম প্রবৃত্তির কারণ না হয়, কর্মত্যাগেও যেন তোমার প্রবৃত্তি না হয়। অর্থাৎ তুমি নিষ্কামভাবে কর্ম করো, কিন্তু কর্ম ত্যাগ করো না। আমার জীবনে যেসব শ্রেষ্ঠ শিক্ষা লাভ করেছি, সেগুলির অন্যতম এই যে কর্মের উদ্দেশ্যের প্রতি যতটা মনোযোগ দেয়া আবশ্যক, উপায়গুলির প্রতিও ততটাই দেয়া আবশ্যক। এবং আমার মনে হয় জীবনের সকল সাফল্যের রহস্য সেইখানে, অর্থাৎ উদ্দেশ্যের প্রতি যতটা, উপায়গুলির প্রতিও ততটা মনোযোগ দেয়া। হে অর্জুন, আসক্তি বর্জন করে ফলাফলের দিকে কোনরূপ দিকপাত না করে যোগে দৃঢ় প্রতিষ্ঠ হয়ে ঈশ্বরার্থে কর্ম করো। মনের এই সাম্যভাবই যোগ। অর্থাৎ যার মাথা খুব ঠান্ডা, যে শান্ত এবং সর্বদা উত্তম রূপে বিচার করে কাজ করে, যার স্নায়ু সহজে উত্তেজিত হয় না এবং যার গভীর প্রেম ও সহানুভূতি আছে, সেই সংসারে ভালো কাজ করে এবং এভাবে নিজেরও কল্যাণ সাধন করে।
নির্ভীকতা, চিত্তের শুদ্ধি, জ্ঞান ও যোগে নিষ্ঠা, দান, ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, শাস্ত্রপাঠ, তপস্যা, সরলতা আদর্শকে বস্তুত অতি সংক্ষেপে প্রকাশ করা চলে। আর তা এই মানুষের কাছে তার অন্তর্নিহিত দেবত্বের বাণী প্রচার করতে হবে এবং সব কাজে সেই দেবত্ব বিকাশের উপায় নির্ধারণ করে দিতে হবে। অহিংসা, সত্য, ক্রোধহীনতা, ত্যাগ, শান্তি, পরনিন্দা বর্জন, দীনে দয়া, লোভ শূন্যতা, মৃদুতা, লজ্জা, চপলতা শূন্য ভাব, অর্থাৎ নরনারী, বালক বালিকা যখন দৈহিক, মানসিক এবং আধ্যাত্মিক কোনো শিক্ষা পায়, তাদের আমি এই এক প্রশ্ন করে থাকি, তোমরা কি বল পাচ্ছ? কারণ আমি জানি একমাত্র সত্যই বল বা শক্তি প্রদান করে। আমি জানি সত্যই একমাত্র প্রাণপদ। সত্যের দিকে না গেলে আমরা কিছুতেই বীর্যবান হব না, আর বীর না হলে সত্যেও যাওয়া যাবে না। তেজ, ক্ষমা, ধৈর্য, পবিত্রতা, অবিরোধ বা হিংসা না করা, অনভিমান, হে ভারত, এই 26টি গুণ দৈবী অবস্থা লাভের যোগ্য মানুষের সম্পদ। চিন্তাই আমাদের কর্ম প্রবৃত্তির প্রেরণা শক্তি। মনকে সর্বোচ্চ চিন্তা দ্বারা পূর্ণ করে রাখো, দিনের পর দিন ওই সকল ভাব শুনতে থাকো, মাসের পর মাস তা চিন্তা করতে থাকো। দৈবী সম্পদ মোক্ষের হেতু এবং আসুরি সম্পদ সংসার বন্ধনের কারণ হয়। হে পাণ্ডব, শোক করো না, কারণ তুমি দৈবী সম্পদের যোগ্য হয়েই জন্মগ্রহণ করেছ। দুর্ভাগ্যবশত অধিকাংশ ব্যক্তি এই জগতে কোনরূপ আদর্শ ছাড়াই জীবনের অন্ধকারে পথ খুঁজে বেড়াচ্ছে। যার একটি নির্দিষ্ট আদর্শ আছে সে যদি 1000 ভুল করে, আর যার কোনরূপ আদর্শ নেই সে তবে 50,000 ভুল করবে, এটি নিশ্চয়ই। অতএব একটি আদর্শ থাকা ভালো। বন্ধুরা, এই ভিডিওটির প্রতিটি শ্লোকের সরলার্থ নেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দের রচনা থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, এবং ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।